যে ছিল বড় বট গাছ আর একটা ছোট্ট টুনি। এই গাছটি ছিল ভীষণ উদার, তবে টুনি খুব অভিমানী। সেই গাছেরই ডালের ফাঁকে মনোরম বাসা বেঁধে থাকতো টুনি মহা সুখে বাবা মায়ের সাথে। হঠাৎ একদিন পড়ল চোখে মা গাছের ডালে বসে খুব মমতায় বটের গায়ে ঠোঁটটা দিচ্ছে ঘষে। খুব রাগ হলো ছোট্ট টুনির, এরকম কেন হবে? মা তো টুনির একার, তবে বট কেন আদর খাবে? মুখে কিছুই বলল না, তবে খেয়াল করলো সে বাবাও কিন্তু বট গাছটাকে ভীষণ ভালোবাসে। অভিমানী টুনি ছলো ছলো চোখে আকাশের দিকে চায়, সেখানেও দেখে মেঘের দলেরা বটকে হাত দেখায়। এমনকি ওই সূর্য মামাও বটকে দেখেই হাসে। পাগলা হাওয়াও ঘুরপাক খায় কেবল ওরই চারিপাশে। চাঁদটা তো এসে লুকোচুরি খেলে, তারারাও সাথে থাকে। মানুষগুলোও আসে মাঝে মাঝে, কত ভালোবাসে তাকে। টুনির মনে ঈর্ষা জাগে, সব স্নেহ পাবে বট গাছে। তার মনে হয় সব কিছুতেই তারও তো ভাগ আছে। কেঁদে ওঠে টুনি মাঝে মধ্যেই, লাগায় কিচিমিচি। মা বলে, কেন হিংসে করিস বাছা বটটাকে মিছিমিছি? খুব তো টুনি একদিন ভাবে চলে যাবে বাসা ছেড়ে। কিভাবে যেন জেনে যায় বট, বকা দেয় খুব জোরে। এমনকি ওই সুন্দর হুলো যখনই টুনিকে দেখে, বটের সেসব সহ্য হয় না, সে গর্জন করে রাগে। সব মিলিয়ে বটকে টুনির পোষাতো না একেবারে। তবে একদিন টুনি খুব ভয় পেল কালবৈশাখীর ঝড়ে। ভেবেছিল বুঝি মরেই যাবে অমন ঝড়ের রোষে। বাবাও খুব ভেঙে পড়েছিল, কাঁদছিল বসে বসে। যদিও তাদের কিচ্ছু হয়নি, বট নিজে আগলেছে। পুরো ঝড়টাকে কিভাবে কে জানে, একাই সে সামলেছে। অনেক পাতা ঝরে গেছে তার, ক্লান্তিতে দেহভার। আজ মাতাকে আদর করলে টুনির কান্না পায় না আর। সে একদিন ওই হুলোটাকে দেখে একটা শালিক ধরে তাকে মেরে তার মাথা চিবাচ্ছে সুখে কুড়মুড় করে। টুনি মনে মনে কৃতজ্ঞ হয় বট গাছটির প্রতি। কেবল তার শাসনেই হয়নি টুনির শালিকের মতো ক্ষতি। তড়িঘড়ি টুনি নিচে নেমে আসে প্রণাম করবে বলে, কিন্তু বটকে দেখে আজ তার চোখ ভরে আসে জলে। সারা গায়ে কত পেরেক পোতা, মানুষ যতখানি হাত পায় কাগজ ছাটায় নাম লিখে রাখে, কেবল আঘাত করে যায়। টুনি এসবের জানেই না কিছু, কখনো পায়নি টের। সমস্ত ব্যথা বুকে বেঁধে রাখা বদভ্যাস বটের। কেঁদে ফেলে টুনি, সুযোগ পেয়ে বট মস্করা করে। কাঁদছিস কেন, এখনো বুঝি হিংসে আমার পরে? টুনি ঘাড় নাড়ে, ডানা মেলে উড়ে যায় আকাশের কোলে। সর্বশক্তি গলায় এনে চিৎকার করে বলে, আকাশ বাতাস মেঘের স্নেহ সব থাকুক তোমার কাছে, আমার কাছে তার চেয়েও দামি বুড়ো বট গাছ আছে, বুড়ো বট গাছ আছে। কলমে দেবলিনা। বলা বাহুল্য, এই বুড়ো বট আমার দাদা, আর আমি সেই বোকা টুনি। আজ আমার বট গাছের 31তম জন্মদিন। এখন কবিতা প্রসঙ্গে প্রশ্ন উঠতেই পারে, বট গাছকে বুড়ো বলা হলো কেন? আমার দাদা কি তবে বয়স হয়ে গিয়েছে? একদম না। আসলে ছেলেবেলা থেকে যে নিবিড় ছায়ায়, যেই পরম যত্নে চরম নিরাপত্তায় আমার দাদা আমায় বড় করেছে, তা কোনো চারা গাছের পক্ষে তো দেওয়া সম্ভব ছিল না। আমার দাদার ছায়া ওর আশ্রয়ের সাথে তুলনা করতে গেলে চারা গাছ, ছোট গাছ, শুধু গাছ, এমনকি বট গাছও কম পড়ে।
মহিরুহ ছাড়া অমন আশ্রয় দেওয়া যায় না। নিজের শিকড়ে সমস্ত বিষটুকু শুষে নিয়ে পারিপার্শ্বিককে কেবল ছায়ায় রাখতে বুড়ো বটেরাই পারে। আমি চাই আমার বট আরো বড় হোক, আরো বুড়ো হোক, ঝুড়ি নেমে নেমে ঢেকে ফেলুক ওর চারপাশ, ঢেকে ফেলুক অতীতের আঘাত লাগা ওই পুরনো গুড়িটাও। ওকে দেখে আর চেনাও যায় না যেন। আমি চাই ও এত প্রসারিত হোক, ওর শাখায় শাখায় বাসা করুক হাজার পাখির দল, ওর ডালে ডালে ঘুরে বেড়াক কাঠবিড়ালি। আমার বট আরো অনেক পুরনো হোক, ভীষণ ভীষণ পুরনো হোক। আমার বট বুড়ো বট হয়ে থাক। শুভ জন্মদিন। বট গাছ ও ছোট্ট টুনির কথা, কলমে দেবলিনা।